আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা শুরু করতে যাচ্ছি মেকানিক্যাল ভেন্টিলেটর টপিকটা নিয়ে। আমরা যারা আইসিইউতে ক্লিনিক্যাল প্র্যাকটিসে গিয়েছি আমাদের সবারই কম বেশি একটা কমন প্রবলেম থেকে যায়, কনফিউশন থেকে যায়। সেটা হচ্ছে আমরা ভেন্টিলেটর মেশিনটা রান করতে জানি না। কী করে এটার মুড সেট করতে হয়, কী করে আদার্স প্যারামিটারগুলো সেট করতে হয়, এটা আমরা জানি না বা আমাদের কনফিউশন থাকে। তো আজকে চেষ্টা করব সবগুলো কনফিউশন ক্লিয়ার করে দেওয়ার জন্য। প্রথমে আসি, আমরা যদি কোনো ভেন্টিলেটর পেশেন্ট দেখে থাকি তাহলে আমরা অবশ্যই দেখব সেই ভেন্টিলেটর পেশেন্টের এয়ারওয়েতে এরকম দেখতে একটা টিউব ইনসার্ট করা হয়ে থাকে। এই টিউবটার নাম হচ্ছে এন্ডোট্রাকিয়াল টিউব বা ইটি টিউব বলে থাকি আমরা সংক্ষেপে। এই ইটি টিউবটার শেষ প্রান্তে এখানে আমরা দেখতে পাচ্ছি একটা বেলুন আছে। এই বেলুনটা ইটি টিউবটা সেট করার পরে এই বেলুনটা ইনফ্লেট করে দেওয়া হয়, যার কারণে এই ইটি টিউবটা আর তার পজিশন থেকে কী হতে পারে না, ডিসপ্লেসড হতে পারে না। এরপরে কী করা হয়, এই এন্ডোট্রাকিয়াল টিউবের মুখের সাথে আমাদের যে ভেন্টিলেটরটা আছে, ভেন্টিলেটর মেশিনটা আছে, সেটা দুইটা টিউবিং থাকে, সেই দুইটা টিউবিংকে কানেক্ট করে দেওয়া হয়, যার ফলে এই সম্পূর্ণ ভেন্টিলেটর পেশেন্টটার ব্রিথিংয়ের কন্ট্রোলটা কে নিয়ে ফেলে, এই আমাদের মেশিনটা নিয়ে ফেলে। এটাই হচ্ছে আসলে ভেন্টিলেটর মেশিনের কাজ। ভেন্টিলেটর মেশিনের কাজটাই হচ্ছে একটা পেশেন্টের ব্রিথিং কন্ট্রোলটা সে নিয়ে ফেলে এবং সে পেশেন্টের ব্রিথিংটা কন্ট্রোল করে। তাহলে চলো এর কী কী কন্ট্রোল করে সেটা সম্পর্কে আমাদের জানা যাক। হোয়াট ভেন্টিলেটর কন্ট্রোল। তাহলে ভেন্টিলেটরের মেইন কাজটা কি, ভেন্টিলেটর কি করে? ভেন্টিলেটর প্রতি ইচ ব্রেতে একটা সার্টেন অ্যামাউন্ট অফ ভলিউম অফ এয়ার, একটা নির্দিষ্ট ভলিউমের এয়ার কি করে আমাদের লাংয়ে ইনসার্ট করে। যে এয়ারটা ইনসার্ট করা হয়, যে নির্দিষ্ট ভলিউমের এয়ারটা ইনসার্ট করা হয়, সেটা একটা নির্দিষ্ট প্রেশার ফলো করে ইনসার্ট করা হয় এবং একটা নির্দিষ্ট রেটে ইনসার্ট করা হয় এবং তার সাথে একটা নির্দিষ্ট অ্যামাউন্টের অক্সিজেন মিক্সড করা থাকে। তাহলে এই কাজটা কমপ্লিটলি কে করে? ভেন্টিলেটর করে। তাহলে ভেন্টিলেটর গিভস সার্টেন অ্যামাউন্ট অফ ভলিউম অফ এয়ার ইচ ব্রেথ at a certain rate and certain pressure mixed with oxygen. এই হচ্ছে আমাদের ভেন্টিলেটরের বেসিক কাজটা। ভেন্টিলেটর কি করে? এই চারটা কাজই ফলো করে ভেন্টিলেটর আমাদের ব্রিথিংটাকে কন্ট্রোল করে। তাহলে ভেন্টিলেটরের কাজ, আমরা ভেন্টিলেটরের কন্ট্রোলিংটা তো শিখে গেলাম। এরপর হচ্ছে ভেন্টিলেটরটা কখন কখন আমরা ইউজ করব, মানে আমরা হচ্ছে ইন্ডিকেশনটা একটু জেনে নেব। ভেন্টিলেটরের ইন্ডিকেশন জানতে গেলে আমাদেরকে প্রথমে জানতে হবে কাদের আমরা বেসিকলি এই ভেন্টিলেটরটা দিয়ে থাকি। যে সমস্ত পেশেন্টের জিসিএস স্কোরটা 8-এর চেয়ে কম, বিলো 8, তাদেরকে ভেন্টিলেটর মেশিনে কানেক্ট করতে হয়। যে সমস্ত পেশেন্টের অক্সিজেনেশন ইম্পেয়ার্ড হয়, কার্বন ডাইঅক্সাইড রিটেনশন হয়, তাদের ক্ষেত্রেও আমাদেরকে ভেন্টিলেটর মেশিন কী করতে হবে? কানেক্ট করতে হবে। ইম্পেয়ার্ড অক্সিজেনেশন বলতে বোঝায় প্রপার অ্যামাউন্টের অক্সিজেন আমাদের টিস্যুতে কী করে না, পৌঁছাতে পারে না। আবার কার্বন ডাইঅক্সাইড রিটেনশন বলতে বোঝায় নির্দিষ্ট পরিমাণ কার্বন ডাইঅক্সাইড টিস্যু থেকে রিমুভ হতে পারে না, বেরিয়ে আসতে পারে না। এছাড়াও অ্যাকিউট রেসপিরেটরি ফেলিওর পেশেন্টদের ক্ষেত্রে, সিভিয়ার নিউমোনিয়া পেশেন্টদের ক্ষেত্রে, অথবা রেসপিরেটরি মাসেল প্যারালাইসিস হলে আমাদেরকে পেশেন্টকে কী করতে হবে? ভেন্টিলেটরে কানেক্ট করতে হবে। এ ছিল ইন্ডিকেশন। তাহলে ইন্ডিকেশনটা আমি যদি আরেকবার বলি, ইন্ডিকেশনটা কী দাঁড়ালো? ইন্ডিকেশন হচ্ছে জিসিএস স্কোর যদি 8-এর চেয়ে কম হয় তাহলে আমাদেরকে ভেন্টিলেটরে কানেক্ট করতে হবে। ইম্পেয়ার্ড অক্সিজেনেশন থাকলে, কার্বন ডাইঅক্সাইড রিটেনশন হলে, অ্যাকিউট রেসপিরেটরি ফেলিওর, সিভিয়ার নিউমোনিয়া এবং রেসপিরেটরি মাসেল প্যারালাইসিস হলে ভেন্টিলেটর মেশিনটা অবশ্যই দরকারি। এরপরে আসো, আমরা যেখানে পড়লাম ভেন্টিলেটর কী কী কন্ট্রোল করে। এই যে ভেন্টিলেটর নির্দিষ্ট অ্যামাউন্টের নির্দিষ্ট ভলিউমের এয়ার এবং একটা প্রেশার, একটা রেট ফলো করে কিছু পরিমাণ অক্সিজেন যে আমাদেরকে ইনসার্ট করে, আমাদের লাং ইনসার্ট করে, এটা সম্পর্কে জানার আগে আমাদেরকে প্রথমে জেনে নিতে হবে কোরিলেশন বিটুইন ভলিউম অ্যান্ড প্রেশার। ভলিউম এবং প্রেশারের মধ্যে একটা আন্তঃসম্পর্ক রয়েছে, সেই সম্পর্কটা নিয়ে আমাদেরকে একটু জানতে হবে। এই দুটো জিনিসের ক্ষেত্রে যে কোনো একটা জিনিস, যেমন ধরো ভলিউম যদি ডক্টর প্রেসক্রাইব করে থাকে তাহলে প্রেশারটা অটোমেটিক্যালি ভেন্টিলেটর নিজেই ম্যানেজ করে নিতে পারে, নিজেই কন্ট্রোল করে নেবে। মানে এটা ডিসিশনটা নেওয়া হয় ভেন্টিলেটরের দ্বারা। প্রেশার কতটুকু হবে, কতটুকু ইনসার্ট করা প্রয়োজন, কতটুকু প্রেশার দেওয়া প্রয়োজন, পুরোটাই কে বুঝে নেবে? ভেন্টিলেটর বুঝে নেবে। এক্ষেত্রে আমাদের প্রেশার সেট করার কোনো প্রয়োজন পড়বে না। আবার ডক্টর যদি আমাদেরকে প্রেসক্রাইব করে যে প্রেশার নির্দিষ্ট অ্যামাউন্টের একটা প্রেশার ডক্টর যদি আমাদেরকে সেট করে দিতে বলে, তাহলে আমরা প্রেশার সেট করে দিলাম, কিন্তু সেক্ষেত্রে আমরা আর ভলিউম সেট করতে পারবো না, কারণ তখন এই ভলিউম সেট করার দায়িত্বটা নিবে
ভেন্টিলেটর মেশিন নিজেই। তার মানে ভলিউম এবং প্রেশার দুটোই আমরা কখনো একসাথে সেট করতে পারবো না, যে কোনো একটা আমরা সেট করে দিব, অন্যটা ভেন্টিলেটর মেশিন নিজে কি করে নেবে, সেট করে নেবে। এটাই হচ্ছে আমাদের ভলিউম এবং প্রেশারের মধ্যে কোরিলেশনটা। আমরা যদি এখানে দেখে থাকি ভলিউম এবং প্রেশারের মধ্যে যে সম্পর্কটা রয়েছে সেটা দেখলে বুঝবে, অনলি ওয়ান ক্যান বি সেট কনস্ট্যান্ট, যে কোনো একটা আমরা কনস্ট্যান্ট ধরে নিতে পারবো, আরেকটা অটোমেটিক্যালি ভেন্টিলেটর মেশিন নিজে কী করে নেবে, ঠিক করে নেবে। যদি আমরা এখানে দেখতে পাচ্ছি, যদি ইফ ভলিউম কনস্ট্যান্ট, যদি আমরা ভলিউমটা কনস্ট্যান্ট ধরি, অর্থাৎ ডক্টর যদি আমাদেরকে ভলিউমটা সেট করে দেয় যে এত নির্দিষ্ট 1000 ml 800 ml একটা ml নির্দিষ্ট পরিমাণ ভলিউম যদি ডক্টর আমাদেরকে প্রেসক্রাইব করে দেয়, সেক্ষেত্রে আমরা ভেন্টিলেটর মেশিনে যখন ভলিউমটা সেট করব, প্রেশারটা অটোমেটিক্যালি কী হয়ে যাবে, ভেরিয়েবল হয়ে যাবে। মানে প্রেশারটা আমরা কী করতে পারবো না, আমরা নিজেরা সেট করতে পারবো না। উদাহরণ হিসেবে আমরা দেখতে পারি, যদি ভলিউম আমাদেরকে সেট করতে বলা হয় 500 ml, তাহলে প্রেশারটা কীরকম এফেক্ট ফেলবে পেশেন্টের ক্ষেত্রে। পেশেন্টের লাং যদি হয় স্টিফ লাংস, সেক্ষেত্রে ভেন্টিলেটর মোর প্রেশার ক্রিয়েট করবে পেশেন্টের লাংয়ের উপরে। কিন্তু পেশেন্টের লাংটা যদি হয় কমপ্লায়েন্ট লাং, সেক্ষেত্রে ভেন্টিলেটর মেশিন লেস প্রেশার প্রয়োগ করবে। কেন, এখানে স্টিফ লাং এবং কমপ্লায়েন্ট লাং বলতে বোঝানো হচ্ছে, স্টিফ লাং মানে হচ্ছে পেশেন্টের লাং যদি এক্সপান্ড হতে খুবই কষ্টকর হয়, পেশেন্টের লাংটা যদি জড়সড়ো হয়ে থাকে, খুব বেশি কমপ্লায়েন্ট না হয়, সেক্ষেত্রে আমরা যে নির্দিষ্ট ভলিউমটা সেট করে দিব, সেই অ্যামাউন্টের ভলিউমটা আমাদের পেশেন্টের লাংয়ে ইনসার্ট করার জন্য ভেন্টিলেটর মেশিনকে কী করতে হবে, মোর প্রেশার ক্রিয়েট করতে হবে, কারণ তার লাংটা কি অনেক বেশি স্টিফ। আর পেশেন্টের লাং যদি হয় কমপ্লায়েন্ট, মানে ইজিলি কী করা যায়, এক্সপান্ড করা যায়, সেক্ষেত্রে ভেন্টিলেটরকে খুব বেশি প্রেশার প্রয়োগ করতে হবে না, অর্থাৎ লেস প্রেশার প্রয়োগ করবে তখন ভেন্টিলেটর নিজে। অর্থাৎ এক্ষেত্রে পুরো কমপ্লিটলি ভলিউমের দায়িত্বটা আমরা নিলাম, মানে আমরা সেট করে দিলাম। প্রেশার কতটুকু দিবে, বেশি দেবে না কম দেবে, সেটা কমপ্লিটলি কে ডিসাইড করতেছে, ভেন্টিলেটর মেশিন ডিসাইড করতেছে। একইভাবে আমি যদি এখানে আরেকবার দেখাই, ইফ প্রেশার কনস্ট্যান্ট, যদি আমরা প্রেশারটা কনস্ট্যান্ট হই, মানে প্রেশারটা আমরা সেট করে দিলাম 10-12 মিলিমোল পার পারদ, এটা যদি আমরা কি করে দিই, সেট করে দিই, তাহলে ভলিউমটা হয়ে যাবে ভেরিয়েবল, মানে ভলিউমটা কে ঠিক করে নেবে, ভেন্টিলেটর মেশিন নিজে ঠিক করে নেবে। উদাহরণ হিসেবে আমরা বলতে পারি, ধরো আমরা যদি প্রেশার বলে দিই, প্রেশার সেট করে দিই 10 মিলিমোল পার পারদ, 10 মিলিমোল পারদ যদি আমরা প্রেশারটা ফিক্সড করে দিই, তাহলে যদি পেশেন্টের লাং হয় স্টিফ, সেক্ষেত্রে ওই স্টিফ লাংটার ভলিউমটা হবে কি, লেস ভলিউম, মানে আমাদের ভেন্টিলেটর মেশিনটা লেস ভলিউম প্রয়োগ করবে, কারণ লাংটা অনেক বেশি কি স্টিফ, এটাতে ভলিউম প্রয়োগ করা হবে কম। কিন্তু লাংটা যদি হয় কমপ্লায়েন্ট লাং, পেশেন্ট যদি ইয়াং পেশেন্ট হয়ে থাকে, তাদের লাংসগুলো অনেক বেশি কি হয়, কমপ্লায়েন্ট হয়, অনেক বেশি এক্সপান্ড করা যায়, ইজিলি এক্সপান্ড করা যায়। তো সেই সমস্ত পেশেন্টদের ক্ষেত্রে ভেন্টিলেটর মোর ভলিউম প্রয়োগ করবে। অর্থাৎ এক্ষেত্রেও কিন্তু আমরা যখন প্রেশারটা কনস্ট্যান্ট করে দিয়েছি, ভলিউমের উপর কিন্তু আমাদের কোনো ধরনের হাত নেই, পুরো কাজটাই এই ডিসিশনটা সম্পূর্ণভাবে কে নিচ্ছে, ভেন্টিলেটর মেশিন নিচ্ছে। এই ছিল আমাদের ভলিউম এবং প্রেশারের মধ্যে যে সম্পর্কটা, যে কোরিলেশনটা, সেই টপিকটা। আশা করি সবাই বুঝতে পেরেছি। তাহলে ভেন্টিলেটর যে 4টা টপিক কন্ট্রোল করে, ভলিউম, প্রেশার, রেট এবং অক্সিজেন, এটার মধ্যে ভলিউম এবং প্রেশার নিয়ে আশা করি আর কারো কোনো প্রবলেম হবে না। আমরা যে কোনো একটা সেট করে দিব, বাকিটা অটোমেটিক্যালি ভেন্টিলেটর নিজে কী করে নেবে, ঠিক করে নেবে। এর পরবর্তীতে আসি আমরা মুড পড়ার আগে আমাদেরকে আদার্স যে প্যারামিটারগুলো আছে, ওই 4টা টপিক ছাড়াও আরও অনেকগুলো প্যারামিটার আমাদের ভেন্টিলেটর মেশিনে সেট করতে হয়, সেগুলো সম্পর্কে জেনে নেওয়া যাক। প্রথমে রয়েছে রেট। আমরা কিন্তু ভলিউম এবং প্রেশার পড়ে ফেলেছি। 3 নম্বরে কিন্তু কী ছিল, 3 নম্বরে ছিল আমাদের এই যে রেট। এখানে কি ছিল, রেট ছিল। এই রেটটা যে এয়ারটা ভেন্টিলেটর আমাদের লাংয়ে ইনসার্ট করে, সেটা একটা নির্দিষ্ট রেটে আমরা স্বাভাবিকভাবে জানি 12 থেকে 14 ব্রেথ পার মিনিটে আমরা হচ্ছে অক্সিজেন রেটটা নিয়ে থাকি, অক্সিজেনের রেটটা হয়ে থাকে আমাদের। তাহলে সেটা আমরা নর্মালি যখন ভেন্টিলেটর পেশেন্টদের ক্ষেত্রে সেট করতে যাব, সেটা 12 to 20 ব্রেথস পার মিনিট হয়ে থাকে। কিন্তু পেশেন্টের যদি এয়ারওয়ে অবস্ট্রাকশন থাকে বা অ্যাজমা পেশেন্ট হয়ে থাকে, তবে সেটা 12 to 14 হবে। আর সেটা যদি ARDS পেশেন্ট বা নিউমোনিয়া পেশেন্ট হয়ে থাকে, সেক্ষেত্রে সেটা 18 to 20। মানে এই পুরো ডিসিশনটা আমরা নিব কিসের উপর বেস করে, তার পেশেন্টের ক্লিনিক্যাল কন্ডিশনের উপর বেসড করে। আর এই ক্লিনিক্যাল কন্ডিশনটা যাচাই করা হয় অ্যাবিজি। আশা করি সবাই অ্যাবিজি সম্পর্কে ধারণা রাখেন। যারা আইসিইউতে আমরা ডিউটি করেছি, ক্লিনিক্যাল প্র্যাকটিসে গেছে, তারা সবাই কম বেশি এই অ্যাবিজি টেস্টটা দেখে থেকেছি আশা করি। এই অ্যাবিজি টেস্টের মাধ্যমে, অ্যাবিজি টেস্টটা করার পরে
আমরা নিশ্চিত করে ডিসিশন নিতে পারি যে আমাদের রেটটা মানে আমরা ভেন্টিলেটর মেশিনের রেটটা কত সেট করব। আশা করি সবার ক্লিয়ার হয়ে গেছে। এরপর আসছে টাইডাল ভলিউম। টাইডাল ভলিউম হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট একটা টপিক, কারণ এক্ষেত্রে আমাদেরকে একটা সূত্র মেনটেন করতে হয়। এক্ষেত্রে টাইডাল ভলিউমটা আমরা নর্মালি সেট করে থাকি 6 to 8 মিলিলিটার পার কেজি আইডিয়াল বডি ওয়েট। তাহলে একজন মানুষের আইডিয়াল বডি ওয়েটের সাথে প্রতি কেজি আইডিয়াল বডি ওয়েটের জন্য আমরা 6 থেকে 8 মিলিলিটার করে কী করে থাকি টাইডাল ভলিউম সেট করে থাকি, 6 থেকে 8 মিলিলিটার পার কেজি আইডিয়াল বডি ওয়েটের। এখন কথা হচ্ছে আইডিয়াল বডি ওয়েটটা কী তাহলে চলো আইডিয়াল বডি ওয়েটের সম্পর্কে জেনে নেওয়া যাক। এই যে হাউ টু ক্যালকুলেট আইডিয়াল বডি ওয়েট। তাহলে আইডিয়াল বডি ওয়েট ক্যালকুলেট করার জন্য আমাদের ম্যান এবং ওমেনের ক্ষেত্রে দুইটা ভিন্ন সূত্র আছে। ফর ম্যান সেটা হবে কি 50 মানে 50 কেজি প্লাস 2.3 ইন্টু হাইট ইন ইঞ্চিস মাইনাস 60। এই সূত্রটা প্রয়োগ করে আমরা ম্যানের আইডিয়াল বডি ওয়েট IVWটা বের করে নিতে পারবো। ফর ওমেনের জন্য সেটা হয়ে যাবে 45.5 কেজি প্লাস 2.3 ইন্টু হাইট ইন ইঞ্চিস মাইনাস 60। ওমেনের জন্য এই সূত্র অ্যাপ্লাই করার পর আমরা কি পেয়ে যাব আইডিয়াল বডি ওয়েটটা পেয়ে যাব। মানে এই যে আমরা এখানে একটু আগে পড়ে এসেছি এই যে টাইডাল ভলিউম যে আমাদেরকে সেট করতে বলা হয়েছে টাইডাল ভলিউম, এই টাইডাল ভলিউমটা সেট করব ওই যে আইডিয়াল বডি ওয়েটের যে সূত্রটা আমি দেখিয়ে আসলাম একটু আগে, সেই আইডিয়াল বডি ওয়েটটা ফলো করে যে আনসার যে সূত্রটা অ্যাপ্লাই করে আমরা যে মানটা পাবো সেই মানটার পার কেজিতে আমরা 6 থেকে 8 মিলিলিটার করে টাইডাল ভলিউম কী করতে পারবো সেট করতে পারবো। এরপর আসে ফ্রিকশন অফ ইম্পেয়ার্ড অক্সিজেন। যে পরিমাণে অক্সিজেন আমাদেরকে এখানে সেট করতে হবে ফ্রিকশন অফ ইম্পেয়ার্ড অক্সিজেনটা নর্মালি আমরা 21% অক্সিজেন গ্রহণ করে থাকি, কিন্তু যেহেতু এরা ভেন্টিলেটর পেশেন্ট প্রপারলি অক্সিজেনেশন পাচ্ছে না, সেক্ষেত্রে আমাদেরকে ফ্রিকশন অফ ইম্পেয়ার্ড অক্সিজেনটা সেট করতে হবে 80 থেকে 90% করে, এবং এটা আস্তে ধীরে ডাউন হতে হতে 20 থেকে 25 পর্যন্ত চলে আসে অটোমেটিক্যালি, কিন্তু আমাদেরকে সেট করতে হবে 80 থেকে 90%-এ। এরপর আসে পজিটিভ অ্যান্ড এক্সপিরেটরি প্রেশার বা পিপ প্রেশার যেটাকে বলা হয়ে থাকে। এটা অনেক গুরুত্বপূর্ণ একটা টপিক। এটা কিন্তু যে কোনো ভেন্টিলেটর মেশিনের কর্নারে তোমরা ডান সাইডে যদি কখনো খেয়াল করে থাকো, বাম সাইডে কিন্তু এটা সুন্দর করে দেওয়া থাকে, পি দিয়ে লেখা থাকে, পি দিয়ে লেখা থাকে। এইটা যদি আমরা সেট করতে যাই, এটা বেসিক্যালি আমাদেরকে সেট করতে হয় 4 থেকে 5 সেন্টিমিটার পার ওয়াটার প্রেশার। এখন কথা হচ্ছে এটা বলতে কি বোঝাই, পিপ প্রেশারটা জিনিসটা কি? পিপ প্রেশার হচ্ছে আমরা যখন আমাদের যখন রেসপিরেশনটা চলে, আমাদের ইন্সপিরেশন এবং ইনহেলেশন এবং এক্সহেলেশন চলে থাকে। হ্যাঁ, এক্সহেলেশনে আমাদের লাং থেকে এয়ারটা কী হয়ে যায়, বেরিয়ে যায়, ফলে আমাদের লাংয়ের অ্যালভিওলিগুলো কী হয়ে যায়, খুব বেশি সংকুচিত হয়ে যায় না? অ্যালভিওলি যখন সংকুচিত হয়ে যায়, এটা যেহেতু এটা যেহেতু আমাদের ভেন্টিলেটর পেশেন্ট, বেশিরভাগ কোমায় চলে যাচ্ছে, কোমায় গেছে, এরকম টাইপসের পেশেন্টও হয়ে থাকে, তো এদের লাংটাকে এদের অ্যালভিওলিগুলোকে প্রপারলি কী হতে দেওয়া যাবে না, একদম ক্লোজলি সংকুচিত হতে দেওয়া যাবে না, তাহলে ওটা আবার এক্সপান্ড করা কষ্টকর হয়ে যাবে, তখন আবার ভলিউমের পরিমাণটা এয়ারের পরিমাণটা বাড়ায় দিতে হবে। দ্যাটস ওয়াই আমাদের কী করতে হবে, একটা নির্দিষ্ট প্রেশার সেট করে রাখতে হবে, যেতটুকু প্রেশার প্রয়োগ করার ফলে আমাদের অ্যালভিওলিটা একদম সম্পূর্ণভাবে সংকুচিত হয়ে যাবে না, মানে একদম বেলুনের মতো চুপসে যাবে না, একটা নির্দিষ্ট পরিমাণ ফাঁকা জায়গা থেকে যাবে। এক্সহেলেশনের সময় পুরো অ্যালভিওলিটা যেন চুপসে না যায়, সেজন্য যে প্রেশারটা আমরা সেট করি সেটাই হচ্ছে পিপ প্রেশার। তাহলে আমি যদি শর্টকাটে বলি পিপ প্রেশারটা কি, পিপ প্রেশার হচ্ছে আমরা যখন এক্সহেলেশন করি, আমাদের লাং থেকে যখন এয়ার বেরিয়ে যায়, আমাদের অ্যালভিওলিটা যেন কমপ্লিটলি সম্পূর্ণভাবে চুপসে না যায়, সেজন্য একটা নির্দিষ্ট রেটের প্রেশার আমরা সেট করে রাখি ভেন্টিলেটরে, যেন অ্যালভিওলিটাকে সে কী করতে না দেয়, চুপসে যেতে না দেয়। ওই নির্দিষ্ট প্রেশারটাকে বলা হয়ে থাকে পিপ প্রেশার, পজিটিভ অ্যান্ড এক্সপিরেটরি প্রেশার। এই পিপ প্রেশারটা আমাদেরকে সেট করতে হয় 4 থেকে 5 সেন্টিমিটার পার ওয়াটার প্রেশারে। এখন কিন্তু এই পিপ প্রেশারটা কিছু ক্ষেত্রে ইনক্রিজ হতে পারে, যেমন ARDS পেশেন্টের ক্ষেত্রে এটা 14 হয়ে যেতে পারে। এছাড়া ডিক্রিজ হতে পারে কিছু পেশেন্টের ক্ষেত্রে, যেমন নিউমোথোরাক্স পেশেন্টদের এবং ইন্ট্রাক্রেনিয়াল প্রেশার যাদের ইনক্রিজ হয়েছে, যাদের ICP প্রেশারটা ইন্ট্রাক্রেনিয়াল প্রেশারটা ইনক্রিজ হয় যেসব পেশেন্টের পিপ প্রেশারটা কী হয়ে যায়, ডিক্রিজ হয়ে যায়। আশা করি সবার ক্লিয়ার হয়ে গেছে। এই ছিল ভেন্টিলেটরের প্যারামিটারগুলো। তো এতক্ষণ পর্যন্ত যা পড়ালাম, এতটুকু যদি সবার ক্লিয়ার হয়ে থাকে, তাহলে ইজিলি এখন আমরা সবাই ভেন্টিলেটর মেশিনটা রান করতে পারবো। তাহলে একটা ভেন্টিলেটর মেশিন যখন আমরা সেট করতে যাবো, আমাদেরকে শুরু থেকে কী করতে হবে আমি আরেকবার বলে দিচ্ছি।
শুরু থেকে একদম আমাদেরকে প্রথমে পেশেন্টকে কী দিতে হবে, অ্যান্ডোট্রাকিয়াল টিউব পরাতে হবে। পেশেন্টকে প্রথমত অ্যান্ডোট্রাকিয়াল টিউব পরাতে হবে, এরপর অ্যান্ডোট্রাকিয়াল টিউবটার বেলুনটা ইনফ্লেট করার মধ্যে এটাকে সেট করতে হবে। সেট করার পর ভেন্টিলেটর মেশিনে আমাদেরকে সেটা কানেক্ট করতে হবে, ভেন্টিলেটর মেশিনের যে টিউবিংগুলো আছে তার সাথে কানেক্ট করতে হবে। কানেক্ট করার সাথে সাথে ভেন্টিলেটর আমাদের পেশেন্টকে কী দিতে শুরু করবে, নির্দিষ্ট ভলিউমের একটা ইয়ার দেওয়া শুরু করবে, সেটা একটা নির্দিষ্ট প্রেশার ফলো করে একটা নির্দিষ্ট রেটে অক্সিজেন সহযোগে এয়ারটা দিতে শুরু করবে। ভেন্টিলেটর নিজে দিতে থাকবে পেশেন্টের পেশেন্টকে। তখন আমাদেরকে যে জিনিসটা সেট করে দিতে হবে সেটা হচ্ছে ভলিউম আর প্রেশারের মধ্যে যে কোনো একটা জিনিস আমাদের কী করে দিতে হবে, সেট করে দিতে হবে। তবে বেসিকলি সাপোর্ট করা হয়, বেশি ফলো করা হয় ভলিউম সেট করাটাকে। ভলিউম সেট করে দিলে প্রেশারটা অটোমেটিক্যালি ভেন্টিলেটর মেশিন নিজেই ডিসাইড করে নেয় যে প্রেশার কত দিতে হবে। তাহলে এই দুটোর মধ্যে যে কোনো একটা জিনিস আমাদেরকে ডক্টর প্রেসক্রাইব করে দেবে, আমরা সেই অনুযায়ী ভলিউম বা প্রেশারটা কী করে দেবো, সেট করে দেবো। এরপর রয়েছে রেট এবং অক্সিজেন। রেট এবং অক্সিজেন এছাড়া আদার্স প্যারামিটার যেগুলো আছে সেগুলো বললাম একটু আগে, যে যদি রেট হচ্ছে আমরা 12 to 20, আর অবস্থা ভেদে পেশেন্টের ক্লিনিক্যাল অবস্থা ভেদে, ক্লিনিক্যাল কন্ডিশন ভেদে সেটা হচ্ছে আরও চেঞ্জ হতে পারে। এরপর টাইডাল ভলিউমটা আমরা আইডিয়াল বডি ওয়েটটা মাপবো, পেশেন্টের ওয়েট এবং হাইট খেয়াল করে, ওয়েট এবং হাইটটা ইউজ করে আমরা আইডিয়াল বডি ওয়েটটা বের করে সেটার পার কেজি হিসাব করে আমরা 6 থেকে 8-এর মধ্যে রাখবো, 6 থেকে 8 পার কেজি হিসাব করে রাখবো। এরপর অক্সিজেনটা আমরা কত দিব, 80 থেকে 90% দিয়ে থাকবো। এটা তোমরা প্রায় সবাই দেখবা ফ্রিকশন অফ অক্সিজেন ওখানে লেখা থাকে, ইম্পেয়ার্ড অক্সিজেনের মানটা 90%, 80% এরকম লেখাই থাকে ভেন্টিলেটর মেশিনে। এরপর হচ্ছে পিপ প্রেশারটা কত বললাম, 4 to 5 সেন্টিমিটার, এটা নর্মালি 5ই দেয়। এছাড়া যদি সেটা ARDS পেশেন্ট হয় একটু বাড়িয়ে দেওয়া হয়, আর নিউমোথোরাক্স পেশেন্ট বা ICP পেশেন্ট হলে একটু কমিয়ে দেওয়া হয়। এতটুকু আমরা যদি সেট করে দিতে পারি তাহলে একদম কমপ্লিটলি একটা ভেন্টিলেটর মেশিন একটা পেশেন্টের ফুল ব্রিথিং কন্ট্রোল নেওয়ার জন্য রেডি হয়ে যায়। মানে আমরা ভেন্টিলেটর মেশিনটা ফুল সেট আপ করে ফেলতে পারি এই টপিকগুলো যদি আমরা সেট করে দিতে পারি। আশা করি সবার ক্লিয়ার হয়ে গিয়েছে। এখন লাস্ট যে টপিকটা এবং মোস্ট ইম্পর্টেন্ট যে টপিকটা সেটা হচ্ছে মুড সেট করা। এখন তো আমরা প্যারামিটার সেট করছি, কিন্তু মুডটা তো সেট করতে হবে কোন মুডে। সব পেশেন্টের কন্ডিশন তো একই রকম না, সব পেশেন্টের জন্য একই রকম মুড আমরা সেট করব না, তো মুডটা অনেক বেশি ইম্পর্টেন্ট। চলো এবার মুড নিয়ে জানা যাক। মুড হচ্ছে আমরা এখানে বেসিকলি 4টা মুড নিয়ে কথা বলবো, CMB মুড, অ্যাসিস্ট কন্ট্রোল মুড, SIMB মুড এবং স্পন্টানিয়াস ব্রেথিং মুড। এই 4টা টপিক নিয়ে আমরা ডিটেলসে পড়াশোনা করব। কখন আমরা কোন মুডটা কোন রোগীর জন্য, কোন পেশেন্টের জন্য আমরা ইউজ করব, এবং আবার প্রত্যেকটা মুডের কিন্তু কমপ্লিকেশনও আছে, যা সব কিছুর যেমন অ্যাডভান্টেজ আছে সব কিছুর ডিসঅ্যাডভান্টেজও আছে, সেটা নিয়েও আমরা পড়ব। তাহলে আসো প্রথমে আমরা পড়ব CMB মুড নিয়ে। CMB মুডের ফুল ফর্মটা হচ্ছে কন্ট্রোলড ম্যান্ডেটরি ভেন্টিলেশন, CMB। এই মুডটা আমরা কোন পেশেন্টের ক্ষেত্রে সেট করব, যে সমস্ত পেশেন্ট হচ্ছে কমপ্লিটলি প্যারালাইজড, যেখানে পেশেন্ট মোটেও কী করতে পারছে না, ব্রেথিং নিতে পারছে না, ব্রেথিং কন্ট্রোল করতে পারছে না, পেশেন্ট cannot ট্রিগার ব্রেথিং, পেশেন্ট কোনোভাবেই ব্রেথিং ট্রিগার করতে পারছে না, কমপ্লিটলি প্যারালাইজড, কমপ্লিটলি সিডেটেড, সেই সমস্ত পেশেন্টদেরকে আমরা CMB মুডটা সেট করব। কেন সেট করব, সেক্ষেত্রে পুরো কন্ট্রোলটা কার কাছে চলে যাবে, পুরো পেশেন্টের ব্রেথিং কন্ট্রোলটা, ব্রেথিংয়ের দায়িত্বটা পালন করবে ভেন্টিলেটর মেশিনটা। এই যে ভেন্টিলেটর কন্ট্রোলস এভরিথিং, ইচ অ্যান্ড এভরিথিং, সব কিছু পালন করবে কে, ভেন্টিলেটর মেশিন। এই মুডটা যখন আমরা চালু করে দিব তার মানে পেশেন্ট কমপ্লিটলি প্যারালাইজড, পেশেন্ট কমপ্লিটলি সিডেটেড, পেশেন্ট ক্যানট ট্রিগার ব্রেথিং, পেশেন্ট কোনো রকমের নিঃশ্বাস নিতে পারছে না, ব্রেথিং কন্ট্রোল করতে পারছে না, পুরো দায়িত্বটা পালন করছে পেশেন্টের লাংয়ের দায়িত্বটা বেসিক্যালি পালন করছে তখন তো আমাদের ভেন্টিলেটর মেশিন, তখন আমরা CMB মুডটা সিলেক্ট করে থাকবো। আর এক্ষেত্রে আমাদেরকে একটা কনস্ট্যান্ট ভলিউম, আমি আগেই বলেছি ভলিউমটা আমাদেরকে সেট করতে হয়, প্রেশারটা অটোমেটিক্যালি ভেন্টিলেটর মেশিন নিজেই সেট করে নেয়। এছাড়া রেট, ফ্রিকশন অফ অক্সিজেন, ইম্পেয়ার্ড অক্সিজেন, এগুলো আমাদেরকে সেট করে নিতে হবে। এই হচ্ছে CMB মুড। CMB মুডের কিছু কমপ্লিকেশন আছে। CMB মুডটা দীর্ঘদিন ধরে ইউজের ফলে অ্যাট্রোপি অফ রেসপিরেটরি মাসেল হয়ে থাকে। আর এই CMB মুডটাতে যেহেতু পেশেন্ট মোটেও ব্রেথিং ট্রিগার করতে পারছে না, পুরো দায়িত্বটা পালন করছে আমাদের ভেন্টিলেটর মেশিন, তো ভেন্টিলেটর মেশিন অনেক সময় এক্সট্রা ভলিউম, এক্সট্রা প্রেশার ক্রিয়েট করে থাকে। এক্সট্রা ভলিউম, এক্সট্রা প্রেশার ক্রিয়েট করতে গিয়ে অনেক সময় আমাদের অ্যালভিওলি কী হয়ে যেতে পারে, ড্যামেজ হয়ে যেতে পারে। এই অ্যালভিওলি ড্যামেজটাকে বলা হয়ে থাকে ব্যারোট্রমা। এবং লাস্ট এবং মোস্ট ইম্পর্ট্যান্ট জিনিসটা হচ্ছে অ্যাক্সিডেন্টাল ডিসকানেকশন রেজাল্টস ইন ডেথ। যেহেতু পেশেন্ট এখানে বলা যায় পেশেন্ট মৃতই বলা যায়, কারণ পেশেন্ট কোনোভাবে ব্রেথিং ট্রিগার করতে পারছে না, পুরো দায়িত্বটা কে নিচ্ছে, ভেন্টিলেটর মেশিন নিচ্ছে। এখন কোনোভাবে যদি অ্যাক্সিডেন্টালি যদি ভেন্টিলেটর মেশিনটা ডিসকানেক্টেড হয়ে যায়
তাহলে পেশেন্টের ব্রেথিং কন্ট্রোল লুজ হয়ে যাবে, সাথে সাথে পেশেন্ট কী হবে, মারা যাবে। এই হচ্ছে আমাদের সিএমবি মুডের কমপ্লিকেশনটা। তাহলে আমরা সিএমবি মুডটা পড়ে ফেলেছি। আমাদের 4টা মুডের মধ্যে আমাদের প্রথম মুডটা ছিল কি, সিএমবি মুড। এই সিএমবি মুডটা আমাদের পড়া হয়ে গেছে। সিএমবি মুড আমরা কাদের দেবো, কমপ্লিটলি প্যারালাইজ পেশেন্টদেরকে দেবো, যারা মোটেও ব্রেথিং ট্রিগার করতে পারছে না। পরবর্তী মুডে চলো, পরবর্তী মুডটা হচ্ছে অ্যাসিস্ট কন্ট্রোল মুড, বা সংক্ষেপে এটাকে অ্যাসি মুড বলা হয়ে থাকে। অ্যাসিস্ট কন্ট্রোল মুডের ক্ষেত্রে আমরা বলতে পারি, এক্ষেত্রেও সেম আমাদেরকে একটা নির্দিষ্ট কনস্ট্যান্ট ভলিউম সেট করে দিতে হবে, সাথে কনস্ট্যান্ট রেটও সেট করে দিতে হবে। কিন্তু এক্ষেত্রে পেশেন্ট ট্রিগার্স ব্রেথিং, পেশেন্ট কিন্তু ব্রেথিং ট্রিগার্স দেখায়, পেশেন্ট হ্যাজ সাম রেসপিরেটরি ইফোর্ট, পেশেন্টের হালকা কী আছে, রেসপিরেটরি ইফোর্ট আছে, রেসপিরেটরি ইন্সপিরেটরি ক্ষমতা তার আছে, কিন্তু সেটা খুবই অল্প পরিমাণে। যখনই পেশেন্ট কী করবে, ইন্সপিরেটরি এফোর্টটা দেখাবে, যখনই সে ব্রেথিং ট্রিগার্স ব্রেথিং করবে, ভেন্টিলেটর মেশিন কী করবে, সাথে সাথে সেটা ডিটেক্ট করে সেই পরিমাণ এয়ার সেই পরিমাণ ব্রেথ সে পেশেন্টকে সাপ্লাই করবে বা ডেলিভার করবে। তাহলে পেশেন্ট যে পরিমাণ ইন্সপিরেটরি এফোর্ট দেখাবে, ভেন্টিলেটর মেশিন সেই পরিমাণ ব্রেথ যদি পেশেন্টকে সাপ্লাই দেয়, সেটাই হচ্ছে এসি মোড বা অ্যাসিস্ট কন্ট্রোল মোডের কাজ। তবে যদি দেখা যায় পেশেন্ট মোটেও ব্রেথিং ট্রিগার্স দেখাচ্ছে না, বা খুব স্লোলি ব্রেথিং ট্রিগার্স, মানে তার ইন্সপিরেটরি এফোর্টটা খুবই স্লো, 2 মিনিটস 3 মিনিটসে একবার সে ইন্সপিরেটরি এফোর্টস দেখাচ্ছে, তাহলে তো তার রেসপিরেটরিতে প্রবলেম দেখা যাবে। তখন আমরা ভেন্টিলেটর মেশিনে কী করি, একটা ব্যাকআপ রেট সেট করে দিই। এই ব্যাকআপ রেটটা আমরা 12 ব্রেথ পার মিনিট সেট করে দিই। এই 12 ব্রেথ পার মিনিট যে সেট করা ব্যাকআপ রেটটা, যখন পেশেন্ট রেসপিরেটরি এফোর্ট আর দেখাতে পারছে না, পেশেন্টের ব্রেথিং ট্রিগার্স হচ্ছে না, তখন ভেন্টিলেটর মেশিন দ্রুত সেটা আইডেন্টিফাই করে, ডিটেক্ট করে যে পেশেন্ট ব্রেথিং ট্রিগার্স দেখাতে পারছে না, পেশেন্টের ব্রেথিং ট্রিগার লো হয়ে গিয়েছে। সাথে সাথে ভেন্টিলেটর মেশিন কী করে, ওই যে আগের সেট করা ব্যাকআপ রেটের যেই অ্যামাউন্টটা ছিল সেটা দিয়ে, সেই পরিমাণ ব্রেথ পার মিনিটে দিয়ে ভেন্টিলেটর মেশিনটা কী করে, পেশেন্টের ব্রেথিং ট্রিগারটাকে কন্ট্রোল করে। তাহলে মোট কথা হচ্ছে, অ্যাসিস্ট কন্ট্রোল মোডে পেশেন্ট ব্রেথিং ট্রিগার্স দেখাবে, পেশেন্ট নিঃশ্বাস নেওয়ার চেষ্টা করবে, ইন্সপিরেটরি এফোর্ট দেখাবে, যেই পরিমাণ এফোর্ট সে দেখাবে ভেন্টিলেটর মেশিন সেই পরিমাণ ব্রেথ পেশেন্টকে দিয়ে থাকবে। কিন্তু পেশেন্ট যদি কোনোভাবে ব্রেথিং ট্রিগার্স দেখাতে না পারে বা খুব স্লো দেখায়, তখন আমাদের সেট করা ব্যাকআপ রেটটা দিয়ে ভেন্টিলেটর মেশিন কী করবে, ব্রেথিংটা কন্ট্রোল করবে। এই হচ্ছে অ্যাসিস্ট কন্ট্রোল মোডের বা এসি মোডের কাজ। এটার কিছু কমপ্লিকেশন আছে। কমপ্লিকেশনটা যদি আমরা পড়তে চাই, প্রথমত হচ্ছে যখন পেশেন্ট এমনও হয়ে থাকে যে পেশেন্ট ইন্সপিরেটরি এফোর্ট দেখাচ্ছে আবার অফ হয়ে যাচ্ছে, দেখাচ্ছে আবার অফ হয়ে যাচ্ছে, মানে পেশেন্ট বারবার ট্রিগার করতেছে, তো বারবার ভেন্টিলেটর মেশিনটা সেটা ডিটেক্ট করতেছে না। পেশেন্ট যত স্পিডে ইন্সপিরেটরি এফোর্ট দেখাচ্ছে, ভেন্টিলেটর মেশিন তত স্পিডে সেটা কী করতেছে, ডিফাইন করতেছে, সেটা বের করে নিচ্ছে, যে বারবার সে আইডেন্টিফাই করতেছে যে পেশেন্ট একবার ব্রেথিং ট্রিগার্স দেখাচ্ছে, একবার নিতে চাচ্ছে, একবার পারতেছে না, একবার চাচ্ছে, একবার পারতেছে না। যখন পেশেন্টের এরকম একটা অবস্থা হয়ে যায়, তখন ভেন্টিলেটর মেশিন তো মেশিনই, সেও কিন্তু সাথে সাথে পেশেন্ট যতবার ট্রিগার্স দেখাবে, সে ততবার পেশেন্টকে কী দিতে শুরু করবে, ব্রেথিং এয়ারটা সাপ্লাই করা শুরু করে দেবে। তো পেশেন্ট যেহেতু ঘন ঘন ব্রেথিং ট্রিগার্সটা দেখাচ্ছে, ভেন্টিলেটর মেশিনও ঘন ঘন পেশেন্টকে কী দিচ্ছে, এয়ার সাপ্লাইটা দিচ্ছে, যার কারণে পেশেন্টের হাইপার ভেন্টিলেশন হয়ে থাকে। এই হাইপার ভেন্টিলেশনের কারণে পেশেন্টের রেসপিরেটরি অ্যালকালোসিস দেখা যেতে পারে। এছাড়া অটোপিপ প্রেশার, ইয়ার ট্র্যাপিংয়ের কারণে, স্পিডে যখন হাইপার ভেন্টিলেশনের কারণে তার ইয়ার অ্যালভিউলিতে কী হয়ে যেতে পারে, ওই যে আমরা যে পিপ প্রেশারটা সেট করে দিয়েছিলাম না, সেখানে হচ্ছে হাই এক্সপিরেটরি টাইমটা কী হয়ে যেতে পারে, শর্ট হয়ে যেতে পারে। এটা হচ্ছে কমপ্লিকেশন দেখা দিতে পারে। এই হচ্ছে আমাদের অ্যাসিস্ট কন্ট্রোল মোড। এর পরবর্তীতে যদি আমরা আসি, আমাদের 3 নম্বর মোডটা ছিল এসআইএমবি মোড বা সিনক্রোনাইজড ইন্টারমিটেন্ট ম্যান্ডেটরি ভেন্টিলেশন। এই মোডটা সম্পর্কে জানা যাক, চলো। আচ্ছা, তার আগে আমাদেরকে আরেকটা জিনিস জেনে নিতে হবে, সেটা হচ্ছে হাই পিক প্রেশার। এটা একটু আগে পড়ে নিই। হাই পিক প্রেশার, এই হাই পিক প্রেশারটা আমরা মোটামুটি যদি ভেন্টিলেটর মেশিন নিয়ে আমাদের আগ্রহ থেকে থাকে, আমরা যদি আইসিইউতে মেশিনের আশেপাশে ঘুরঘুর করে থাকি, তাহলে এটা অবশ্যই আমরা কম বেশি সকলেই দেখেছি যে
পেশেন্টের ভেন্টিলেটর মেশিন চলছে, ভালো কথা চলছে, কিন্তু হঠাৎ করে ভেন্টিলেটর মেশিনটা কী দিতে শুরু করে, সংকেত দিতে শুরু করে, সিগন্যাল দিতে শুরু করে, সে প্রবলেম দেখাতে শুরু করে দেয়। এই যে সাউন্ডে সে আমাদেরকে সংকেতটা দেয় সেটা হচ্ছে বেসিক্যালি হাই পিক প্রেশারের কারণে দিয়ে থাকে। এটা কেন হয়? এটা বেসিকলি আমরা হচ্ছে ভেন্টিলেটরকে তো একটা নির্দিষ্ট অ্যামাউন্টের ভলিউম, প্রেশার সব কিছু একটা নির্দিষ্ট নর্মাল রেঞ্জে একটা নির্দিষ্ট টার্গেটে সেট করে দিই, তাই না? কিন্তু এই ভলিউমটা যদি কোনো কারণে এর চেয়েও বেশি হয়ে যায়, ভলিউমটা যদি বেড়ে যায়, তখন আমাদেরকে ভেন্টিলেটর মেশিন দ্রুত হিন্টস দেয়, দ্রুত সিগন্যাল পাঠায় যে পেশেন্টকে তোমরা যে পরিমাণ সেট করে দিয়েছিলে আমি সেই পরিমাণ দিচ্ছি, কিন্তু তাও পেশেন্টের ব্রেথিংটা কন্ট্রোল হচ্ছে না। মানে এটা আমাদেরকে ভেন্টিলেটর মেশিন কী দেয়, সংকেত দেয়। এটাই হচ্ছে হাই পিক প্রেশার। এটা কেন হয়? এটা বেসিকলি হচ্ছে পেশেন্ট যদি কখনো ইটি টিউবে যদি কোনো ব্লকেজ দেখা যায়, বা ভেন্টিলেটর মেশিনের পাইপিংগুলোতে, টিউবিংগুলোতে যদি কখনো কোনো ব্লকেজ হয়ে যায়, পেশেন্ট যদি ইটি টিউবটা চিউইং করে, চেপে ধরে, এই তখন হচ্ছে মানে ভেন্টিলেটর মেশিনটা প্রপারলি ব্রেথিংটা কন্ট্রোল করতে পারে না, তখন হচ্ছে এই হাই পিক প্রেশারের ইয়াটা আমরা সংকেতটা আমরা পেয়ে থাকি। তো এটা ম্যানেজ করার জন্য আমাদের কী করতে হবে? প্রথমত আমাদেরকে পেশেন্টের কাছে যেতে হবে, মেশিনটার কাছে যেতে হবে, মেশিনের প্রবলেমটা কোন জায়গায় হচ্ছে সেটা আইডেন্টিফাই করতে হবে। তারপর সেটা সাংশনিংয়ের মাধ্যমে হোক, যেভাবে হোক, তার ব্লকেজটা ক্লিয়ার করে দিলেই হাই পিক প্রেশারের সাউন্ডটা বা যে আমাদেরকে যে সিগন্যালটা পাঠাচ্ছিল সেটা অটোমেটিক্যালি অফ হয়ে যাবে। এই হচ্ছে হাই পিক প্রেশার। এরপরে আমরা পড়ব এসআইএমবি মোড নিয়ে। এসআইএমবি মোডে আমরা পড়ে এসেছি, এসআইএমবি মোড মানে কি? সিনক্রোনাইজড ইন্টারমিটেন্ট ম্যান্ডেটরি ভেন্টিলেশন মোড। এই মোডটাতে যে ঘটনাটা ঘটে সেটা হচ্ছে এখানে ভেন্টিলেটর মেশিন জাস্ট কি করে, জাস্ট মনিটর করে বলা যায়। জাস্ট ভেন্টিলেটর মেশিন হচ্ছে পেশেন্টকে মনিটর করে। পেশেন্টের ব্রেথিং ট্রিগার ঠিকঠাক থাকে, আমাদেরকে প্রথমে কি করতে হবে, এক্ষেত্রে একটা নির্দিষ্ট অ্যামাউন্টের ভলিউম সেট করে দিতে হবে, রেট সেট করে দিতে হবে, সেট করে দিলাম। এরপরে হচ্ছে পুরো কাজটা পেশেন্ট নিজেই করবে। পেশেন্টের ব্রেথিং কন্ট্রোল ভালোই আছে, পেশেন্ট ব্রেথিং ট্রিগার্স ভালোই করছে, পেশেন্ট ভালোই ব্রেথিং কন্ট্রোল করতে পারছে। তো সেক্ষেত্রে ভেন্টিলেটর মেশিনের কাজটা কি? ভেন্টিলেটর মেশিন জাস্ট সেটা পেশেন্টকে মনিটর করবে, কোথাও পেশেন্টের সাপোর্ট লাগবে কি না। ঠিক যেই জায়গায় পেশেন্টের সাপোর্টটা লাগবে ভেন্টিলেটর মেশিন সেই জায়গায় এসে পেশেন্টকে সাপোর্টটা দিবে, অর্থাৎ পেশেন্টের ওই জায়গায় ব্রেথিংটাকে কন্ট্রোল করবে। কমপ্লিটলি কন্ট্রোল করবে না, মানে হোললি পেশেন্টের ব্রেথিংটাকে ভেন্টিলেটর মেশিন কী করবে না, কন্ট্রোলে নিবে না। জাস্ট যেই জায়গায় পেশেন্টের কষ্ট হবে ব্রেথিংটা কন্ট্রোল করতে, ঠিক সেই জায়গায় এসে ভেন্টিলেটর মেশিন পেশেন্টকে সাপোর্ট দেবে বা ওই জায়গার ব্রেথিংটা কন্ট্রোল করবে। এটাই হচ্ছে এসআইএমবি মোডের কাজ। তো এটা যদি আমরা এখানে দেখে থাকি, এখানে দেখতে পাচ্ছ তোমরা এই যে প্রথম রেটটা মনে করলাম যে আমি এই যে এখানে প্রথম ব্রেথ যেটা দেওয়া আছে ব্লু কালার দিয়ে, এটা মনে করলাম যে পেশেন্টের ব্রেথ। পেশেন্ট ভালো নিচ্ছে নিজের ব্রেথ, ভেন্টিলেটর মেশিন জাস্ট বসে আছে, বসে কী করছে, পেশেন্টকে মনিটর করছে। দ্বিতীয় ক্ষেত্রে দেখা গেল পেশেন্ট সেকেন্ড ব্রেথটাও ঠিকঠাক নিল, কিন্তু তৃতীয় ক্ষেত্রে দেখা যাচ্ছে যেহেতু পেশেন্ট দ্বিতীয় ক্ষেত্রে ঠিকঠাক ব্রেথিং নিতে পারছে, ভেন্টিলেটর মেশিন কোনো ধরনের সাপোর্টও দেয় নেই, কিছু করে নেই, ইনফ্যাক্ট একটু হেল্পও করে নেই, জাস্ট সে মনিটর করছে। কিন্তু 2 নম্বর ব্রেথিংটা নেওয়ার পর দেখা যাচ্ছে পেশেন্ট ব্রেথিং ট্রিগার করছে, কিন্তু সে কন্ট্রোলে নিতে পারছে না। যখনই সে কন্ট্রোল নিতে পারছে না, তখনই ভেন্টিলেটর মেশিন এসে তার ওই ব্রেথিংটাকে নিয়ে দেখায়, নিয়ে কন্ট্রোল করে নেয়। এটাই হচ্ছে ভেন্টিলেটরের ব্রেথ। তাহলে এই ব্রেথটা কে নিল, এই ব্রেথটা নিল ভেন্টিলেটর। কিন্তু পরবর্তীতে আবার পেশেন্ট নিজে ট্রিগার করতে পারলো, ভালো। এর পরবর্তীতে যদি পেশেন্ট আবার না পারে, ভেন্টিলেটর মেশিন এসে এখানে এসে আবার ব্রেথিংটা কন্ট্রোলে নিল। অর্থাৎ মেনলি এখানে কাজটা পেশেন্টেরই। পেশেন্ট ভেন্টিলেটর ব্রেথিং কন্ট্রোলটা ঠিকঠাকভাবে কন্ট্রোলিংয়ে রাখতে পারে, ব্রেথিং ট্রিগারটা ঠিকঠাক থাকে, কিন্তু কোনো জায়গায় মাঝে মধ্যে যদি পেশেন্ট আটকে যায়, পেশেন্টের কষ্ট হয়, সেই জায়গায় পেশেন্টের ওই ব্রেথিংটাতে কন্ট্রোল নেওয়াটাই হচ্ছে এসআইএমবি মোডের কাজ। আশা করি বুঝতে পেরেছি। এবং আমাদের লাস্ট মোডটা হচ্ছে স্পন্টেনিয়াস মোড। স্পন্টেনিয়াস মোডে আসলে এখানে ভেন্টিলেটর মেশিনের কোনো কাজই নেই। স্পন্টেনিয়াস মোডে সব কাজটা একদম সব ধরনের এফোর্ট, সব ধরনের ব্রেথিংটা কন্ট্রোল হয় পেশেন্টের দ্বারা। তাহলে অল এফোর্টস আর ব্রেথস বাই দ্য পেশেন্ট। জাস্ট ভেন্টিলেটর মেশিনের কাজটা কি, ও জাস্ট সাপোর্ট করে সামান্য প্রেশার প্রোভাইড করার মাধ্যমে। সে কিন্তু ফুল প্রেশারটা কন্ট্রোলে নিবে না, জাস্ট পেশেন্ট যে পরিমাণ প্রেশারটা দিচ্ছে সেই প্রেশারটাকে হালকা সাপোর্ট করবে। পেশেন্টের প্রেশার কম হলে বাড়াবে, বাড়লে কমাবে, এই সামান্য পরিমাণ সাপোর্ট করবে, কন্ট্রোলে নিবে না। মানে স্পন্টেনাসে
ভেন্টিলেটরের কোনো কাজ নেই বললে চলে। স্পন্টানিয়াসে কী হয়, ভেন্টিলেটর জাস্ট সাপোর্ট ইজ ব্রেথ বাই প্রোভাইডিং একদম মিনিমাম প্রেশার, হালকা প্রেশার প্রয়োগ করার মাধ্যমে জাস্ট পেশেন্টের ব্রেথটাকে সাপোর্ট করে, আর কিছু না। তাহলে এখানে ভেন্টিলেটর মেশিনে কোনো কাজই নেই বলতে গেলে, এখানে পুরো কাজটাই কিন্তু মেশিন করে, পেশেন্ট নিজে করে থাকে। ভেন্টিলেটর মেশিন জাস্ট হালকা প্রেশার প্রোভাইড করে তার ব্রেথিংটাকে একটু ইজিয়ার করে, দ্যাটস ইট। তাহলে স্পন্টানিয়াস মুডের কাজটাকে আমরা কখন স্পন্টানিয়াস মুড দেবো, মোটামুটি পেশেন্ট যদি নিজের ব্রেথিং নিজের কন্ট্রোলে রাখতে পারে, পেশেন্টের ব্রেথিং ট্রিগার্সও ভালো থাকে, জাস্ট আমরা স্পন্টানিয়াস মুডে ভেন্টিলেটর মেশিনটা সেট করে রাখবো। যদি পেশেন্ট কোথাও আটকায় বা পেশেন্টের একটু সাপোর্ট লাগে, সেই সাপোর্টটা জাস্ট ভেন্টিলেটর মেশিনে দিয়ে থাকার জন্য। এই হচ্ছে স্পন্টানিয়াস মুডের কাজ। এরপর হচ্ছে এটার কমপ্লিকেশন। স্পন্টানিয়াস মুডের কমপ্লিকেশনটা কি, স্পন্টানিয়াস মুডে হচ্ছে হাইপোভেন্টিলেশন হয়ে যেতে পারে, অনেক সময় হাইপার ক্যাপনিয়া দেখা যেতে পারে, অ্যাপনিয়ার রিস্ক থাকে অনেক সময়, ভেন্টিলেটর অ্যাসোসিয়েটেড নিউমোনিয়া, ভেন্টিলেটরের কারণে নিউমোনিয়া ক্রিয়েট হতে পারে, এয়ারওয়ে ট্রমা দেখা দিতে পারে। এগুলো হচ্ছে তার কমপ্লিকেশন। তাহলে আমরা শুরু থেকে যদি বলি, আমরা কয়টা মুড নিয়ে এখানে পড়েছি, এখানে আমরা টোটাল 4টা মুড নিয়ে পড়ছি। আমি 4টা মুড যদি আবার প্রথম থেকে রিপিট করি, প্রথমে ছিল আমাদের সিএমবি মুড। সিএমবি মুড আমরা কি করেছি, সিএমবি মুডে বলেছি পেশেন্টের কোনো রকমের কন্ট্রোলিং থাকে না, পুরো কন্ট্রোলটা যদি ভেন্টিলেটর মেশিনের থাকে সেটাই হচ্ছে সিএমবি মুড। অ্যাসিস্ট কন্ট্রোল মোড, অ্যাসিস্ট কন্ট্রোল মোডে কী বলেছি, অ্যাসিস্ট কন্ট্রোল মোডে পুরো দায়িত্বটা ঠিকই ভেন্টিলেটরে আসে, পেশেন্ট মাঝে মাঝে কী করতে পারে, একটু ব্রেথিং ট্রিগার্স দেখাবে, ঠিক যেই যেই জায়গায় পেশেন্ট হচ্ছে ব্রেথিং ট্রিগার্স দেখাবে, সেই সেই জায়গায় ভেন্টিলেটর মেশিন পেশেন্টকে সেই পরিমাণ অ্যামাউন্টের ইয়ারটা কী করবে, প্রয়োগ করবে তার লাঙে, পেশেন্টের লাঙে, দ্যাটস ইট। এরপর আছে এসআইএমবি মুড। এসআইএমবি মুডে বলেছি, এসআইএমবি মুডে পুরো কাজটাই কে করছে, পুরো এসআইএমবি মুডে জাস্ট ভেন্টিলেটর মেশিন হচ্ছে এখানে মনিটরিংয়ের কাজটা করছে, সে মনিটর করে ঠিক যে জায়গায় গিয়ে পেশেন্টের কষ্ট হবে, যে জায়গায় গিয়ে পেশেন্ট আটকাবে, যে ব্রেথিংটা নিতে পেশেন্টের কষ্ট হবে, সেই ব্রেথিংটাকে জাস্ট কন্ট্রোলে নেবে। আর স্পন্টানিয়াস মুডে তো বলা যায় যে ভেন্টিলেটরের কাজ নেই, ভেন্টিলেটর জাস্ট কানেক্টেড থাকে, জাস্ট সে হালকা প্রেশার প্রয়োগ করে তার পেশেন্টের ব্রেথিং কন্ট্রোলিংটাকে আরেকটু ইজিয়ার করে। এই হচ্ছে আমাদের ভেন্টিলেটর মেশিনের মুডস। এছাড়াও আরও কয়েকটা মুড আছে, এগুলো হচ্ছে বেসিক মুড। আমরা বেসিকলি বেশিরভাগ ক্ষেত্রে বেশিরভাগ ভেন্টিলেটর পেশেন্টদেরকে এই 4টি মুডে রেখে থাকি। তাহলে এই ছিল আমাদের মেকানিক্যাল ভেন্টিলেশনের A to Z। তাহলে এখন আরেকটা টপিক থেকে যাই, সেটা হচ্ছে ভেন্টিলেটর মেশিনটা আমরা কখন দিব, সেটা তো আমরা ইন্ডিকেশনে পড়ে ফেলেছি। এটা দেওয়ার উদ্দেশ্যটা কী, মানে এটার পারপোজটা কী, পারপোজেস অফ মেকানিক্যাল ভেন্টিলেশন। পারপোজেস আমরা পড়ে ফেলেছি, কী কারণে দিচ্ছি আমরা মুড দেখেই বুঝি, মুডটা আমরা কীভাবে সেট করছি, পেশেন্টের কন্ডিশন দেখে সেট করেছি না, সেখানে লেখা আছে, সেখানে আমরা পড়ে ফেলেছি। মেনটেন অক্সিজেনেশন, প্রপার অক্সিজেনেশন মেনটেন করার জন্য, রিমুভ কার্বন ডাইঅক্সাইড, রিডিউস ওয়ার্ক অফ ব্রেথিং, তারপর হচ্ছে প্রোটেক্ট দ্য এয়ারওয়ে, ভেন্টিলেটরের সাপোর্ট ডিউরিং সার্জারির সময় অথবা সিডেশনের সময় যদি সাপোর্ট লাগে, স্টেবিলাইজ চেস্ট অর লাং মেকানিজমটাকে একটু স্টেবল করার জন্য, এবং অ্যালো কন্ট্রোল ভেন্টিলেশন, ভেন্টিলেটর যেন কী করতে পারে, কন্ট্রোল নিতে পারে, আইসিপি এর ওই কন্ট্রোলিংগুলো যেন নিতে পারে, ওই জন্য আমরা হচ্ছে মেকানিক্যাল ভেন্টিলেশনটা ইউজ করে থাকি। এটা আশা করি সবাই পারবে, এটা নিয়ে আমি আর কথা বাড়াচ্ছি না। আমি যদি শুরু থেকে আরেকবার রিপিট করি, আমরা কী পড়েছি, আমরা প্রথমে পড়েছি আমরা কিন্তু ডেফিনেশনটাই পড়ি নেই। তাহলে ভেন্টিলেটর মেশিনের বা মেকানিক্যাল ভেন্টিলেটর ডেফিনেশনটা তাহলে আমরা এখন আর কি বলতে পারি, এ মেকানিক্যাল ভেন্টিলেটর ইজ এ মেশিন that supports or replaces spontaneous breathing by delivering a controlled mixture of air and oxygen, এবং অক্সিজেনের মিক্সচার to the lung and assisting or taking over the work of breathing, অথবা পুরো দায়িত্বটাই ভেন্টিলেটর মেশিনে নিয়ে নেয়। এটা হচ্ছে ভেন্টিলেটর মেশিনের ডেফিনেশন। তাহলে আমরা ভেন্টিলেটর মেশিনের ডেফিনেশন পড়লাম, ইন্ডিকেশন পড়লাম, কখন আমরা ভেন্টিলেটর কানেক্ট করবো পেশেন্টে। এরপর আমরা পড়েছি ভেন্টিলেটর কী কন্ট্রোল করে। আমরা বলেছি ভেন্টিলেটরের মধ্যে আমাদেরকে যে টপিকগুলো সেট করতে হয় তার মধ্যে ভলিউম এবং প্রেশারের মধ্যে যে কোনো একটা আমাদেরকে সেট করতে হয়। রেট এবং অক্সিজেনগুলো আমরা সেট করি, কিন্তু বেসিক্যালি ভলিউম এবং প্রেশারের মধ্যে যে কোনো একটা আমরা সেট করবো, আর একটা মেশিন নিজেই সেট করে নেবে। এরপরে আমরা পড়েছি ভলিউম এবং প্রেশারের মধ্যে যে কোরিলেশনটা ছিল সেটা আমরা পড়েছি। এরপরে আমরা পড়েছি কি, মুড অফ ভেন্টিলেটরের মুডগুলো সব পড়েছি, 4টা মুড, কোনটা কী মুডে কাজ করে, কখন আমরা কোন মুডটা সেট করব। এরপর আমরা পড়েছি প্যারামিটারগুলো সব কীভাবে কোনটা কত সেট করতে হবে, সেখানে আমরা আইডিয়াল বডি ওয়েটের একটা মেজারমেন্টের একটা সূত্র পড়েছি। এরপর প্রত্যেকটা মুডের আরেকটা টপিক পড়েছি, সেটা হচ্ছে হাই পিক প্রেশার।
এরপর প্রত্যেকটা মোডের কমপ্লিকেশন পড়েছি এবং পারপোজ পড়েছি। এই ছিল আমাদের মেকানিক্যাল ভেন্টিলেশনের A to Z। আশা করি সবার মেকানিক্যাল ভেন্টিলেটর মেশিন সম্পর্কে ওভারঅল একটা আইডিয়া হয়ে গিয়েছে। এই টপিকটা যতটুকু পড়ালাম এটা যদি সবার একটা ওভারঅল আইডিয়া থাকে তাহলে আশা করছি যে কোনো ভেন্টিলেটর মেশিন আমরা রান করতে পারবো বা মেশিন আমরা সেট করতে পারবো।